তুমি আস্তে আস্তে গোছাই ফেলো। হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে। এই গোছান গোছান। ও ওইটা ডাইনি মাছ আইছে। কই কইছেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আলবিটো মাছ লাগাইছেন কয়টা তাই দেখে। আচ্ছা ঠিক আছে। তিনটেই তো সামনে বসছে মাছ এনে। কথা হইলো। বড় ভাই এই মেরে বসি চলে আসেন চলে আসেন দরকার। লাগাইছেন কয়টা? 4-5টা। সব চলে যাচ্ছে সব চলে আসেন। উনি নিয়ে চলে গেছে। আপনি শুতে বাড়ি দিলে পরে জিনিসটা দেখা যায় এই মেরে মাছ থাকে আপনি ওই পাশে সেট নিলে হয় ওইটা মনে হয় সেভ, ওইটা সেভ করো, ওইটা সেভ করো। আচ্ছা সিটটা ধরেন আর ভিড় করা বন্ধ আরে পাগল ওইটা না মারেন। লক খুলে দেন ভাই। এই বড় ভাই এই মেরে আসেন আপনার বসে রাতে পেছালে কি করবেন তখন এই পাশে আসেন, এই পাশে আসেন। সাইডটা আটটা হ্যাঁ হ্যাঁ রুই রে ছোট মাছ। ছয়টা বসে গেছিল। সকালে পরে মনে করলাম একটা টান পেলাম, দিলাম। ওই যে লকটা খুলে দেন ভাই। লক খুলেন ওই জোরে নাহলে ও উঠবেন না মাছ। হ্যালো এ ভাই পরে কথা করছি 1 মিনিট পরে কথা করছি 1 মিনিট শুইতে পেছালে আচ্ছা ছুটে পেয়েছে রুই হিট। আগে না